हेलो फ्रेंड टेक बाणी चैनल तुम्हारे सबाई के वेलकम जाची नतुन एक फ्रेश वीडियो एपिसोडे। वीडियो में प्रथम के शेष पर्यंत वेस्ट बेंगलर किस स्कॉलरशिप लिस्ट देखो, तो पूरा वीडियो प्रथम के शेष पर्यंत देखो, से क्षेत्र में तुम्हारे किसी हेल्पफुलो होते पारे, ठीक है। और तुम्हारे जो प्रथम बलार कथा शुरू करार आगे वीडियो जे तुम्हारा जो चैने प्रथम बार इसे थको अवश्य चैनल के सबसक्राइब कर दिव, सबसक्राइब पास बेल आइकन से क्लिक कर दिव, अल नोटिफिकेशन ऑन कर दिव। और तुम्हारा जो कि मतमत थे अवश्य कमेंट कर जानिओ, और अवश्य भलो लगले लाइक करो, से क्षेत्र में कि मोटिवेट हई। तो आजकल वीडियो तो शुरू करा जा। तो आज के तुम्हारे जो स्कॉलरशिपगुलो निये बोलबो सेगुलो होच्छे आमादेर प्रथम थेके शेष पर्यंत। तुम्हारा जो देखो तो नौटा स्कॉलरशिप आछे एखाने, तो तुम्हारा प्रथम थेके शेष पर्यंत देखो, सेई क्षेत्रे स्कॉलरशिपेर सम्बन्धे आज के जानबो एक्चुअली, ठीक आछे। एबं अप्लाई किभाबे करबे, कबे थेके करते पारबे सेटा निये आमि परबर्तीकाले आरेकटा भिडियो बानाबो। तुम्हारे जदि रेसपन्स थाके भिडियोटाते, सेई क्षेत्रे आमि किन्तु एटा निये परबर्ती आरेकटा भिडियो बानाबो, जेटाते परबर्ती सब डिटेल्स दिये देबो। एबं एटाते आजके जास्ट देखाबो जे तोमादेर एक्चुअली कि करते हबे ना करते हबे, एलिजिबिलिटि क्राइटेरिया कि, कारा करते पारबे, ठीक आछे। तो पुरो भिडियोटा प्रथम थेके शेष पर्यंत देखो, नीचे सबगुलो डेस्क्रिप्शन किन्तु लिंक दिए देव, से क्षेत्र में तुम्हारा किन्तु चाहले जे देखते पारो। तो सवार प्रथम देखो ये जगह आगो बी, ठीक है। स्वामी विवेकानंद मेरिट कम मीन स्कॉलरशिप, ठीक है। दो नम्बर हे सीएम रिलीफ फंड स्कॉलरशिप बा नवान्न स्कॉलरशिप, ठीक है। तपर एक हे WBMDFC स्कॉलरशिप फर माइनॉरिटी स्टूडेंट, तपर हे वॉश स्कॉलरशिप फर ST/ST OBC स्टूडेंट, कन्याश्री स्कॉलरशिप स्कीम, ठीक है। ओकोश्री स्कॉलरशिप प्रोग्राम, GP बिरला फाउंडेशन स्कॉलरशिप स्कीम, पारम्परिक स्कॉलरशिप, आलो स्कॉलरशिप स्कीम। तो तुम्हारा जो बलार एखे क्योंकि नौटा स्कॉलरशिपर नाम आरकम, क्योंकि और अनेक स्कॉलरशिप आज है। तुम्हारा जो हमारे भिडियोते भलो रेसपन्स करो, से क्षेत्र में क्योंकि यटार हमें तुम्हारे क्योंकि भिडियो आनते परि, जानने और स्कॉलरशिपगुलो आगे सेगलो हमें तुम्हारे देखाते परि। तो क्षेत्र में अवश्य कमेंट कर जानिओ, ठीक है। तो देखो फ्रेंड, सवार प्रथम हमें क्योंकि स्वामी विवेकानंद मेरिट कम मीन स्कॉलरशिपर ज क्राइटेरियागुलो आछे, कारा अप्लाई करते पारबे सेटा निये तोमादेर बोलछि, ठीक आछे। तोमादेर किन्तु आमी नीचे डेस्क्रिप्शने स्वामी विवेकानंद मेरिट कम मीन स्कॉलरशिपेर जे अफिसियल वेबसाइट सेटार किन्तु लिंक दिए दिच्छि, सेखानेओ किन्तु तोमरा जेते पारो। तो सबार प्रथमे आमी तोमादेर ओई अफिसियल वेबसाइटे निये गिये देखाच्छि, ठीक आछे। तो देखते पाच्छो तोमरा जे तोमादेर किन्तु अफिसियल जे वेबसाइट स्वामी विवेकानंद मेरिट कम मीन्सेर जे अफिसियल वेबसाइट, सेखाने किन्तु आमरा चले एसेछि, ठीक आछे। एगुलो तोमरा एकटु अबाउट आसगुलो एकटु पढ़ते पारो। तो एखाने एक्चुअलि जेटा लेखा आछे सेगुलो तोमादेर बोलछि जे एटा कारा अप्लाई करते पारबे। देखो एटा किन्तु एखोनो 2019 माने आगेर इयार जो सब किस देव आज है, एखो क्यों 2020 जो आपडेट से तुम्हारा क्योंकि कब के फर्म फिल आप करते पर मैं कब एक्चुअलि स्टार्ट है सेगल क्योंकि तुम्हारे बी, ठीक है। तो मन दिए जस्ट एक शुने ने, ठीक है। तो देखो फ्रेंड, एलिजिबिलिटी मैंने एलिजिबल कोर्स हे देखो कारा इटार जो एलिजिबल, ठीक है। जरा तपर धरो जरा हे अंडार ग्रेजुएट, अनार्स, पोस्ट ग्रेजुएट, मेडिकल, ठीक है, इंजिनियरिंग, नार्सिंग, पैरामेडिकल, डिप्लोमा जरा पढ़च अर्थात डिप्लोमा इंजिनियरिंग, ठीक है, पोस्ट ग्रेजुएशन पढ़ो, तो तारा किन्तु एखाने एप्लीकेशन करते पारो। एटा किन्तु अनलाइन एप्लीकेशन है, ठीक है। और साधारणत आगे बचर एटार फर्म फिल आप स्टार्ट हो सेप्टेम्बर मासर सामथिंग 10-11 एरकम सामथिंग स्टार्ट होता नवेम्बर पर्यन्त चले, ठीक है। तो এখনো পর্যন্ত কিন্তু এটা কিন্তু স্টার্ট হয়নি, স্টার্ট হয়ে যাবে, জাস্ট তোমাদেরকে দেখানো এই কারণে। কারণ আমি দেখেছি যে অনেকেই কিন্তু আগের বছর যেটা হয়েছিল, আমি আলাদা করে কিন্তু কোনো স্কলারশিপের সেরকম ভিডিও বানাইনি, অনেকেই কিন্তু কি হয়েছিল অ্যাকচুয়ালি ডেট পেরিয়ে গিয়েছিল বলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি। তো সেই জন্য ভাবলাম যে এখন অনেক টাইম তোমাদের কাছে, সেই জন্য তোমরা চাইলে এগুলো থেকে দেখতে পারো, দেখলে কি হয় অ্যাকচুয়ালি তোমরা জানতে পেরে যাবে কখন কি স্কলারশিপের ফর্ম বেরোয়। তো সাধারণত এটা আগের বছর তোমাদের বললাম কীরকম সময় বেরিয়েছিল, এবং এটা থেকে সাধারণত যে টাকাগুলো পাওয়া যায় বা টাকা পাওয়া যেতে পারে সেটা তোমরা এখানে পড়ে দেখতে পারো। এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। এবং তোমাদের যেটা বলার এখানে হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তো তোমাদের বললাম, এবং অনলাইনে কিন্তু এটা অ্যাপ্লিকেশন হয়। এবার কারা অ্যাপ্লাই করতে পারবে সেটাও বললাম। এখানে সাধারণত যারা HS স্টুডেন্ট হয় তাদের কিন্তু 75% মার্কস লেগে থাকে, ঠিক আছে। তোমরা এখানে একটু ভালোভাবে একটু অ্যাবাউটসটা পড়ো, সেক্ষেত্রে তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আমি যেগুলো মেন মেন জিনিস সেগুলো তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা 75% মার্কস থাকতে হবে, ঠিক আছে। যারা সেকেন্ড ইয়ারে পড়ছো মানে আন্ডার গ্র্যাজুয়েট সেকেন্ড ইয়ার, তাদেরও কিন্তু 75% মার্কস মিনিমাম, ঠিক আছে। তোমরা একটু ভালোভাবে পড়ে নিও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা পাবে। যারা ডিপ্লোমা স্টুডেন্ট অর্থাৎ ডিপ্লোমায় যারা ভর্তি হচ্ছে মাধ্যমিক দিয়ে, তারাও কিন্তু পারবে, এবং যারা সেকেন্ড ইয়ারে উঠেছো তারাও কিন্তু পারবে। সেক্ষেত্রে কিন্তু 75 মার্কস কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে, দেখে নিও, ঠিক আছে। আর অনেক কিছু আছে এখানে, পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা আছে তাদের কিন্তু 55% মার্কস লাগবে, ঠিক আছে। তবে কিন্তু এগুলো কিন্তু অ্যাপ্লিকেবল তখনই যখন, এটা আমি তোমাদের বলছি 2019 বেসেসে, ঠিক আছে, কারণ 2020 এখনও কোনো অফিসিয়াল নোটিস বেরোয়নি, ঠিক আছে। বেরোবে ঠিকই, কিন্তু কখন এবছর যেহেতু তোমাদের অনেকগুলো মানে টাইমের কোনো গণ্ডগোল হচ্ছে, সবার একাডেমিক ক্যালেন্ডার চেঞ্জ হচ্ছে, তো সেক্ষেত্রে কখন বেরোবে সেটা একটা দেখার। তোমরা সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, লাইক করে রাখতে পারো, এবং
সাবস্ক্রাইব করার পাশে বেল আইকনটা সেটাতে ক্লিক করে দাও, সেক্ষেত্রে আপডেট পেলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে তোমাদের যেটা যে অ্যাবাউট আসটা একটু ভালোভাবে চেক করো এখানে কি লেখা আছে, ঠিক আছে। এবং সবথেকে মেন হচ্ছে কি না, এখানে কিন্তু তোমাদের ফ্যামিলি যে ইনকাম সেটা কিন্তু আগের বছর 2.5 লাখ পর্যন্ত ছিল ফিক্সড, ঠিক আছে, তার বেশি হওয়াও চলবে না, ঠিক আছে। তো নিচে কিন্তু আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে তোমরাও একটু চেক করতে পারো এবং আগের বছর পর্যন্ত কত করে টাকা দেওয়া হয়েছিল সেগুলো একটু চেক করে নিও, ঠিক আছে। আর কী কী এখানে ক্রাইটেরিয়া আছে তোমাদের তো বললাম, ঠিক আছে, সব থেকে মানে জাস্ট যেগুলো যেগুলো দরকারি জিনিস সেগুলো বলে দিলাম, তো তাও তোমরা এগুলো একটু পড়ে দেখে নিলে কিন্তু বুঝতে পেরে যাবে এবং এগুলো কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন হয়, ঠিক আছে। তো এই গেল তোমাদের হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন্স স্কলারশিপ, ঠিক আছে। তো ফ্রেন্ড, এর পরের যেটা আছে তোমাদের সিএম রিলিফ ফান্ড স্কলারশিপ, যেটা নবান্ন স্কলারশিপ নামে পরিচিত এবং এটা খুবই বিখ্যাত একটা স্কলারশিপ, অনেকেই অ্যাপ্লাই করে এবং তোমরা অনেকেই হয়তো এই স্কলারশিপের নাম জানো। তো এটা তোমরা যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা কিভাবে করবে, তো তোমরা দেখো তোমাদের বলছি, ঠিক আছে। তো দেখো তোমাদের আমি অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি সবার প্রথম, আমি কিন্তু নিচে ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে রাখছি, সেক্ষেত্রে তোমরা কিন্তু চাইলে চেক করে দেখতে পারো, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ড, তোমাদের আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তোমরা এগুলো একটু চেক করে দেখতে পারো। এখানে কিন্তু মানে অ্যাকচুয়ালি এটা কি 2020-র জন্য এখনও কিন্তু নোটিশ বার করেনি, আমি 2019-এর বেসিসে বলছি যে এটার জন্য কত কী ক্রাইটেরিয়া ছিল 2019-এ অ্যাকচুয়ালি। এবং তোমাদের মেন জিনিস হচ্ছে এগুলো বলার একটাই কারণ যে অনেকে জানে না যে কী কী স্কলারশিপের মানে কী কী স্কলারশিপ আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় বা কী কী আছে, যেগুলোর জন্য অনেকে কী হয় আবেদন করতে পারে না এবং তাদের প্রবলেম হয়, হয়তো যখন জানতে পারে তখন হয়তো অনেক সময় পেরিয়ে যায়, যেগুলো দরকারি জিনিস সেগুলো করতে পারে না, সেক্ষেত্রে তাদের কিন্তু প্রবলেম হয়। তাই আমি ভাবলাম মানে কী কী আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্কলারশিপ যেগুলো আছে যেগুলো তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের যেটা তোমাদের ক্রাইটেরিয়ার বেসিসে যেটা তোমার ফুল ফিল আপ হচ্ছে এবং যেটা তুমি পারবে অ্যাপ্লাই করতে। তো দেখো ফ্রেন্ড, এখানে হচ্ছে যেটা বললাম যে নবান্ন স্কলারশিপ, এটা কিন্তু বিরাট ফেমাস এবং এটাতে চাইলে তোমরা কিন্তু ফিল আপ করতে পারো। এখানে দেখো, এখানে তোমাদের বললাম দেখো যারা কিন্তু মাধ্যমিক পাস করেছো 60% মার্কস নিয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। যদি তুমি এইচএস কোর্সের জন্য মানে হায়ার সেকেন্ডারি কোর্সের জন্য এবং 60% মার্কস যদি তুমি এইচএসে পাও, সেক্ষেত্রে কিন্তু তুমি কলেজে যদি ভর্তি হও সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে মার্কস মানে অ্যাপ্লাই করতে পারো। সেরকমই আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের জন্য তুমি কিন্তু যারা মানে ভর্তি হয়েছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, 55% মার্কস তোমার কিন্তু লাগবে সেক্ষেত্রে, ঠিক আছে। তো তোমাদের এগুলো বললাম, সেক্ষেত্রে এইটা দেখো, এটা কিন্তু সাধারণত তোমাদের হচ্ছে সাধারণত এটা কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ হয়, ঠিক আছে, এটার জন্য অনলাইনে কোনো ফর্ম ফিল আপ হয় না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, এটার অফিসিয়াল সাইট কিন্তু আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং জবে থেকে স্টার্ট হবে 2020-র জন্য নতুন কিছু আপডেট জানা যায় সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বললাম তোমাদের যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং অল নোটিফিকেশনটা রেখো সেক্ষেত্রে, ঠিক আছে। তো তোমাদের আমি বলে রাখলাম যে কারা এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এর পরের যেটা আরেকটা জিনিস তোমাদের জানার, যে যারা কিন্তু নবান্ন বা চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের জন্য রিলিফ ফান্ড যে স্কলারশিপ এটার জন্য অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, অন্য কোনো রাজ্য থেকে তোমার যদি বাসিন্দা হয় সেক্ষেত্রে তুমি কিন্তু পারবে না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, এবং তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমাকে পাস করতে হবে কোনো রিকগনাইজ বোর্ড থেকে এবং অর কাউন্সিল অর ইউনিভার্সিটি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড মাস্ট কারেন্টলি স্টার্টিং অন এনি ইনস্টিটিউট ইন ওয়েস্ট বেঙ্গল। তোমাকে কিন্তু কোনো রিকগনাইজড মানে বোর্ড থেকে পাস করতে হবে এবং ইউনিভার্সিটি বা ওয়েস্ট বেঙ্গলের কোনো ইউনিভার্সিটি থেকে পাস করতে হবে। এবং তুমি যদি মানে পরবর্তীকালে যেটার জন্য তুমি ধরো তোমাকে যে স্কলারশিপটা দেওয়া হচ্ছে সেটাও তো তোমার হচ্ছে স্টাডির জন্যই দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তোমায় কিন্তু একটা ইনস্টিটিউশনে ভর্তি হতে হবে যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই হতে হবে, ঠিক আছে। তো এরকম আরও কিছু তোমাদের ডিটেলস আছে যেগুলো পরবর্তীকালে আমি প্রোভাইড করবো, যখন তোমাদের অ্যাকচুয়াল যে নোটিস পাবলিশ হবে তখন কিন্তু সব কিছু পেয়ে যাবে। এখন জাস্ট তোমাদের একটা জানানোর জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি এবং তোমাদের একটা জাস্ট বলে রাখছি, সেক্ষেত্রে তোমরা আগে থেকে জেনে থাকবে। তো এর পরের যেটা আছে সেটা দেখা যাক। তো দেখো ফ্রেন্ড, পরের যে লিস্টে যেটা আছে যে WBMDFC স্কলারশিপ ফর মাইনরিটি স্টুডেন্ট, তো এটার অ্যাকচুয়ালি তোমাদের ডিটেলসগুলো বলছি, ঠিক আছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সেক্ষেত্রে কিন্তু জানতে পেরে যাবে, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু এখন অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমাদের 3 নম্বরের যে স্কলারশিপের নামটা ছিল সেটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন্স স্কলারশিপ ফর মাইনরিটি স্টুডেন্ট, ঠিক আছে। তো এটা মাইনরিটি স্টুডেন্টদের জন্য, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি তোমরা কিন্তু যারা মাইনরিটি মানে স্টুডেন্ট যারা আছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো এটার জন্য তোমাদের কি করতে হবে, ঠিক আছে। তো তোমাদের বললাম তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং এলিজিবল কোর্স হচ্ছে কোন কোন কোর্সগুলো তুমি করলে এখানে পারবে, সেগুলো হচ্ছে এইচএস হায়ার সেকেন্ডারি, ঠিক আছে, মানে 11-12, ঠিক আছে। তারপর ধরো আন্ডার গ্র্যাজুয়েট, অনার্স, পোস্ট গ্র্যাজুয়েট মানে পিজি যেটা, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, নার্সিং, ঠিক আছে, প্যারামেডিকেল, ডিপ্লোমা, ঠিক আছে। তো তোমরা যদি এগুলোর মধ্যে কিছু করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং 2019-এ
মানে এটা আমি তোমার 2019 বেসিসে বলছি, ঠিক আছে? এখনো পর্যন্ত এগুলো কিন্তু একটাও স্টার্ট হয়নি, যখন স্টার্ট হবে অবশ্যই তোমরা কিন্তু জানতে পেরে যাবে। যতগুলো স্টার্ট হবে আমি কিন্তু অবশ্যই তোমাদের জানাবো। তো সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু এটা যে ডেটে হয় সাধারণত, এটা আগের বছরও 2019 22 তারিখ মানে 22 জুন এরকম সামথিংয়ে শুরু হয়েছিল। তো এবছর কোনো কিছুই প্রেডিক্ট করা যাচ্ছে না কখন থেকে স্টার্ট হবে, কারণ এবছরে সব কিছু চেঞ্জ হচ্ছে, একাডেমিক ক্যালেন্ডার সবার চেঞ্জ হচ্ছে, তোমরা সবাই জানো। তো সেক্ষেত্রে কখন এটা স্টার্ট হবে বলা যাবে না, তো যখনই স্টার্ট হোক অবশ্যই তোমরা কিন্তু জানতে পেরে যাবে, ঠিক আছে? তো এরপর তোমাদের যেগুলো বলার, যে দেখো যারা মাধ্যমিক পাস করছো বা কোনো ইকুইভ্যালেন্ট ওর ইকুইভ্যালেন্ট কিছু এক্সাম পাস করছো, সেক্ষেত্রে কিন্তু তোমার 75% মার্কস লাগবে, ঠিক আছে? ডিপ্লোমা যারা করছো বা পলিটেকনিক যারা, তাদের কিন্তু 75% মার্কস লাগবে ইন মাধ্যমিক, HS, ঠিক আছে? ভোকেশনাল অর ইকুইভ্যালেন্ট ইন দ্য বা ইকুইভ্যালেন্ট ফর ফার্স্ট ইয়ার, ঠিক আছে? ডিপ্লোমা, ঠিক আছে? তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল যারা হায়ার সেকেন্ডারি অর ইকুইভ্যালেন্ট মানে যেগুলো হচ্ছে, তো সেখানে কিন্তু তোমাদের 75% মার্কস লাগবে। তো সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েট যারা আছো তাদের কিন্তু 53% মার্কস লাগবে অনার্সের ক্ষেত্রে, ঠিক আছে? সাবজেক্ট ইন গ্র্যাজুয়েশন লেভেল। তো এগুলো একটু তোমরা চেক করে নিও। এখানে কিন্তু তোমাদের আমি নিচে কিন্তু ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে সবারগুলো যদি আমি বলি সেক্ষেত্রে অনেকগুলো লিস্টে আছে, সবারগুলো মানে যদি কমপ্লিট করতে যাই অনেকটা টাইম চলে যাবে। তো আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওখান থেকে কিন্তু সব কিছু একটু চেক করে দেখতে পারো। তো পরবর্তী যেটা আছে সেটা তোমাদের বলছে, এবং তার আগে যেটা বলার, যে তোমাদের কিন্তু এক্ষেত্রে কিন্তু তোমাদের যে ফ্যামিলি ইনকাম সেটা কিন্তু 2.5 লাখের মধ্যে হতে হবে, ঠিক আছে? এগুলো একটু চেক করে নিও, ঠিক আছে? আর যদি কিছু তোমাদের জানানোর থাকে পরবর্তীকালে, যদি কিছু নোটিশ পাবলিশ হয় অবশ্যই তোমরা কিন্তু জানতে পেরে যাবে। তো এরপরের যেটা সেটাতে আসা যাক। তো এরপরে আমাদের 4 নম্বরে যে স্কলারশিপটা আছে সেটা হচ্ছে ওয়াসিস স্কলারশিপ ফর SC ST OBC স্টুডেন্ট। তো তোমরা শুনেই বুঝতে পারছো, যারা কিন্তু SC ST এবং OBC ক্যাটাগরির মধ্যে পড়ছো তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি কারেন্টলি স্টাডিং ইন HS UG মানে হায়ার সেকেন্ডারি আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে? মেডিকেল ইঞ্জিনিয়ারিং ফার্মাসি BEd MEd ডিপ্লোমা PDDI, ঠিক আছে? এগুলো যদি করো সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। তবে দেখো তোমাদের কিন্তু আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু কাজ করছে না, সেই জন্য আমি তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নিজে দেখাতে পারছি না, ঠিক আছে? তো আমি যেগুলো দেখলাম যেগুলো যারা অ্যাকচুয়ালি করতে পারে তাদের আমি নামগুলো বললাম, যে কারা কারা এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, এবং পরবর্তীকালে তোমাদের যদি লিঙ্কটা কাজ করে অবশ্যই আমি কিন্তু জানিয়ে দেবো। সাধারণত এখানে দেখো, এখানে যে ক্রাইটেরিয়াগুলো থাকে, যে তোমাদের ফ্যামিলির যে ইনকাম সেটা কিন্তু 2.5 লাখের মধ্যে হতে হবে, ঠিক আছে? তারপর তোমাদের কারা এগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে সেটাও বললাম, ঠিক আছে? তো দেখো এই স্কলারশিপের জন্য সেরকম কিছু তোমাদের কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়া নেই। যারা এখন কারেন্টলি মানে ক্লাস 9 আর 10 পড়ছো তারা কিন্তু মানে প্রি ম্যাট্রিক স্কলারশিপের জন্য তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, বা 11-12 জন্য করতে পারো, ঠিক আছে? ITI পলিটেকনিক মেডিকেল এগুলোর জন্য করতে পারো। তো পরবর্তীকালে তোমাদের যদি অফিসিয়াল ওয়েবসাইট খুলে সেক্ষেত্রে তোমাদের কত অ্যাকচুয়ালি পার্সেন্টেজ লাগবে কি না, কত কী লাগবে, তোমাদের অ্যাকচুয়ালি 2020 কবে হবে মানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট, সেগুলো যদি জানতে পারা যায় অবশ্যই জানাবো। এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট যদি কাজ করে সেক্ষেত্রে কিন্তু আমি সমস্ত কিছু তোমাদের ডিটেলস দিয়ে দেবো। তো এটাই তোমাদের আজকে জানানোর ছিল, ঠিক আছে? এরপরের যে লিস্টে যেটা আছে সেটা নিয়ে তোমাদের বলছি, ঠিক আছে? তো 5 নম্বরে আমাদের লিস্টে যেটা আছে কন্যাশ্রী স্কলারশিপ স্কিম। তো এটা অ্যাকচুয়ালি তোমরা স্কলারশিপের থেকে বেশি স্কিম বলতে পারো, ঠিক আছে? তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি কিন্তু যারা তোমরা মানে গার্ল স্টুডেন্ট তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? যাদের এখনও পর্যন্ত বিয়ে হয়নি, যারা আনম্যারিড তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবং তো দেখো আমি এখন তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু চলে এসেছি, তোমরা চাইলে এগুলো একটু অ্যাবাউট যে স্কিম আছে এগুলো একটু পড়তে পারো। তো এখানে যেটা অ্যাকচুয়ালি ব্যাপার কি হয় না, এটা তোমাদের 13 থেকে 18-র মধ্যে তোমাকে কিন্তু এনরোল হতে হয় ক্লাস 8 থেকে 12-এর মধ্যে, ঠিক আছে? এরপর তোমাদের কিন্তু এটা 1 টাইম 25,000 টাকা দেওয়া হয়, অনেকেই এটা হয়তো জানো। এবং কিছু ক্রাইটেরিয়া থাকে যেগুলো হচ্ছে তোমার কি না 1,20,000-এর যে তোমার হচ্ছে প্রতি বছরে যে ইনকাম সেটা হতে হয়, ঠিক আছে? তো আরও কিছু এখানে নিয়ম আছে, তোমরা অনেকেই হয়তো এটা জানো, এটা নিয়ে সেরকম আর কিছু বলছি না, ঠিক আছে? তো এটা নিয়ে এটাই সাধারণত বেশি বিখ্যাত, যে এই যে এটা কিন্তু দুরকমভাবে পাওয়া যায়, অ্যানুয়াল স্কলারশিপ, ঠিক আছে, 500 করে, ঠিক আছে? কিন্তু বেশিরভাগ কী হয় মানে 1 টাইম গ্র্যান্ট হয় 25,000 টাকা, এটাই সবাই অ্যাকচুয়ালি পেয়ে থাকে, ঠিক আছে? আর হচ্ছে এটা 13 থেকে 18 বছরের মধ্যে হয়, এবং তোমার যখন 18 বছর বয়স হয়ে যায় তখন তোমার অ্যাকাউন্টে কিন্তু এটা ক্রেডিট হয়ে যায় টাকাটা, ঠিক আছে? তো এটা নিয়ে আর বেশি কিছু আমি বলছি না, ঠিক আছে? যারা তোমরা গার্ল স্টুডেন্ট আছো তাদের জন্য এটা। তো এই হলো ব্যাপার, পরবর্তী যেটা সেটাতে আমরা দেখছি, ঠিক আছে? তো এর পরবর্তী যে লিস্টগুলো আছে 6, 7, 8, 9 সেগুলোর লিঙ্ক কিন্তু আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে একটু চেক করে নিও, এবং তোমাদের আমি এখান থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ ভিডিওটা এমনি অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তোমাদের যদি কোনো প্রবলেম আসে বুঝতে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের বোঝাবো এবং তোমাদের যেটা বলার। তো এরপরে যেটা 6 নম্বর ঐক্যশ্রী স্কলারশিপ প্রোগ্রাম, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি কি মাইনরিটি যারা স্টুডেন্ট আছো তাদের জন্য, ঠিক আছে? তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, মানে মাইনরিটি কমিউনিটির মধ্যে যারা পড়ছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু পোস্ট ম্যাট্রিক প্রি ম্যাট্রিক সমস্ত কিছু আছে, ঠিক আছে? তোমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? যখন এটা চালু হয়ে যাবে অবশ্যই আমি জানিয়ে দেবো, ঠিক
থেকে তো নিচে ডেসক্রিপশনে লিংকটা দিচ্ছি, ওখান থেকে কিন্তু তোমরা একটু চেক করে দেখতে পারো, ঠিক আছে। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে জিপি বিল্ডার, ঠিক আছে। জিপি বিল্ডার যেটা তোমাদের বলার যে জিপি বিল্ডার জন্য তোমাদের কী করতে হবে অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ করার জন্য, বা তোমাদের যখন জিপি বিল্ডার ফাউন্ডেশন যে স্কলারশিপ স্কিম এটা যখন ফর্ম ফিল আপ হবে তখনও কিন্তু আমি জানিয়ে দেবো অবশ্যই। তার জন্য কিন্তু আমার যে ইউটিউবের চ্যানেলটা অবশ্যই সেটা কিন্তু লাইক করো। তো এখন মেন কথা যে জিপি বিল্ডার ফাউন্ডেশনের যে অফিসিয়াল লিঙ্ক সেটা কিন্তু আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে কারা তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের মিনিমাম কিন্তু 80% তোমাদের কিন্তু নাম্বার থাকতে হবে, এবং তোমরা যদি সেন্ট্রাল বোর্ড থেকে পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমাদের 85% তোমাদের কিন্তু নাম্বার থাকতে হবে। আমি কিন্তু নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে কী হয়, যারা তোমরা 80% মার্কস নিয়ে পাস করবে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ HS, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সেন্ট্রাল বোর্ড থেকে তুমি যদি পাস করো সেক্ষেত্রে কিন্তু তোমাকে 85% নাম্বার কিন্তু তোমার চাই, এবং তোমাদের যে অ্যানুয়াল ইনকাম সেটা কিন্তু 3 লাখের মধ্যে হতে হবে, ঠিক আছে। এবং আরও অনেক কিছু আছে তোমাদের, কিন্তু মানে অনেক কিছু তোমাদের হচ্ছে নিয়ম আছে, সেগুলো তোমরা চাইলে চেক করে দেখতে পারো। যেমন হচ্ছে তোমরা যদি কেউ 95% বা তার থেকে বেশি 97% মার্কস যদি তোমরা নিয়ে আসো সেন্ট্রাল বোর্ড থেকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে ফ্যামিলি ইনকাম সেটা কিন্তু অনেকটা তোমাদের কী হয় না, তোমাদের কিন্তু রিল্যাক্সড করা হয়। সেক্ষেত্রে তোমরা একটু চেক করে দেখতে পারো, নিচে কিন্তু আমি ডিসক্রিপশনে সব দিয়ে দিয়েছি। তাছাড়াও এখানেও কিন্তু প্রযোজ্য যে তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমাকে কিন্তু পারমানেন্ট রেসিডেন্ট হতে হবে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ঠিক আছে। তবে কিন্তু তুমি এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, এবং তোমাদের কিন্তু এটা অ্যাপ্লিকেশন করার জন্য অনলাইন করা যাবে না, এটা কিন্তু অফলাইনেই করতে হবে, ঠিক আছে। আর তোমাকে কিন্তু এখানে অ্যাকচুয়াল অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে সমস্ত কিছু এখানে যা বলা আছে সেগুলো কিন্তু করতে হয়, ঠিক আছে। আমি পরবর্তীকালে কীভাবে ফর্ম ফিল আপ করবে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। আর তারপরে যেটা আছে তোমাদের হচ্ছে এরপরে যেটা 8 নম্বরে পারম্পরিক স্কলারশিপ, এটার জন্য তোমাদের কী করতে হবে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে। নিচে ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু ফলো করতে পারো। তো অ্যাকচুয়ালি দেখো পারম্পরিক হচ্ছে একটা হচ্ছে কোনো মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ট্রেডিশন নন প্রফিট অর্গানাইজেশন, ঠিক আছে। তোমায় কিন্তু এটা তারাই কিন্তু দেয় তোমাদের যে স্কলারশিপ, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের যে স্কলারশিপ তুমি কিন্তু পাবে। এখানে কিন্তু তোমাকে মাধ্যমিক পাস বা HS পাস করতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু পাবে। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস, তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য তোমায় কী করতে হবে না, অনলাইনে তোমাকে ইমেলের মাধ্যমে তোমার যে ডিটেলস সেগুলো কিন্তু তোমাকে এখানে ফিল আপ করে দিতে হবে। তোমরা নিচে ডিসক্রিপশনে যেয়ে কিন্তু চেক করে দেখতে পারো অ্যাকচুয়ালি তোমাদের কী কী লাগবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের এখানে যেগুলো লাগবে আমি বলে দিচ্ছি, নেম, গার্জিয়ান নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। তো তোমাদের যে সাধারণ ডিটেলসগুলো সেগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এরপর তোমাদের যেটা বলার যে এত কিছু বললাম, এখানে তোমাদের অ্যাকচুয়ালি কত পার্সেন্ট নাম্বার চাই এটাই মেইন জিনিস তোমাদের কাছে, এটাই মেইন জিনিস যে তোমাদের কত নাম্বার থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে কিন্তু কোনো মানে কোনো ফিক্সড মানে তোমাদের কিন্তু এখানে বলা নেই যে এত পার্সেন্ট নাম্বার লাগবে, ঠিক আছে। কিন্তু তোমার মিনিমাম তোমার কিন্তু 80% নাম্বার চাই অ্যাটলিস্ট, ঠিক আছে। অ্যাটলিস্ট 80% অ্যাবাভ নাম্বার চাই। এবার তোমার যদি 80% নাম্বার অ্যাবাভ হয় তো সেক্ষেত্রে কিন্তু তুমি ফর্ম যে ফর্মটা ফিল আপ করে কিন্তু তুমি এখানে মেল করতে পারো, তারপর তোমার ইন্টারভিউ হবে, তারপর তুমি চাইলে পেতে পারো। তো তুমি নিচে ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে রেখেছি, তোমরা কিন্তু ওখানে যে চেক করে দেখতে পারো অ্যাকচুয়ালি যে ক্রাইটেরিয়াগুলো কী আছে। এবং তোমাদের যদি কোনো প্রবলেম আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, বা আমার যে ইনস্টাগ্রামের হ্যান্ডেল আছে ওটা লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানেও আমাকে মেসেজ করতে পারো। তো এই সব ডিটেলসগুলো কিন্তু তোমরা আমার ফেসবুকের পেজেও পেয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা আমার ফেসবুকের পেজটা অবশ্যই লাইক করো, এবং আমার চ্যানেলটাকে এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যখন তোমাদের এগুলো অ্যাপ্লিকেশন করতে হবে বা নতুন কিছু আপডেট এলে অবশ্যই জানতে পেরে যাবে। তো এরপরের যেটা আছে আলো স্কলারশিপ স্কিম, তো এটা নিয়ে তোমাদের বলে দিচ্ছি এটা অ্যাকচুয়ালি তোমাদের কী। তো এটা দেখো এটা তোমাদের কী না, তো এটা তোমাদের অ্যাকচুয়ালি কী না, তো এখানে দেখো এখানে অ্যাপ্লাই করার জন্য কিন্তু তোমাকে মাধ্যমিক বা 10th ক্লাসে কিন্তু 70% নাম্বার চাই, ঠিক আছে। এবং তোমায় কিন্তু 75% সায়েন্স কমার্সে নাম্বার চাই, সেক্ষেত্রে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। তো তাছাড়া এটা কিন্তু অনলাইনে তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা হবে, ঠিক আছে। তো আমি কিন্তু নিচে ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেই লিঙ্কে যেয়ে কিন্তু চেক করে দেখতে পারো। তো তোমাদের আমি একটা ছোট্ট করে জাস্ট উদাহরণ দিলাম যে কী কী তোমাদের স্কলারশিপ অ্যাভেলেবেল আছে যেগুলো তোমরা চাইলে ফিল আপ করে দেখতে পারো। তো আমার এই ভিডিওটা বানানোর একটাই কারণ অনেকেই জানে না যে অ্যাকচুয়ালি কী কী স্কলারশিপ তাদের মানে তাদের কাছে অ্যাভেলেবেল আছে যেগুলো চাইলে তারা অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। তো আমি তোমাদের নামগুলো জাস্ট সাজেস্ট করলাম, তোমরা এটাকে নিয়ে আরও একটু মানে সার্চ করো, গুগলে সার্চ করো, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা আরও এটার ভিতরে অনেক কিছু জানতে পারবে। দেখো সব কিছু তোমাদের আমি বলে তোমাদের বোঝানোটা সম্ভব নয়, কারণ অনেক আছে। সবগুলো যদি আমি তোমাদের ভিডিও বানাই মানে সবগুলো যদি একটাতে ভিডিও বানাই সেক্ষেত্রে অনেক বড়ো লেন্দি ভিডিও হয়ে যাবে। তোমরা এবার চুজ করো 9টার মধ্যে আমি কোনটা নিয়ে বানাবো। তো আমি তোমরা যদি বলো প্রত্যেকটা নিয়ে একটা করে বানাতে, আমি অবশ্যই একটা করে বানিয়ে দেবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমাদের যদি সেকেন্ড কোনো পার্ট চাই যে এরকম আরও একটা লিস্ট বানাতে যেখানে অন্য এই 9টা বাদ দিয়ে অন্য কোনো স্কলারশিপের নাম থাকবে, তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের জন্য বানিয়ে দেবো। এবং আমি কিন্তু নিচে একটা টেলিগ্রামের
লিংক ক্রিয়েট করেছি, এটা চাইলে তোমরা জয়েন হতে পারো। এবং তোমাদের আলাদা করে যারা ডিপ্লোমা স্টুডেন্ট তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কে যে হোয়াটসঅ্যাপের গ্রুপটা আছে সেটাতেও জয়েন হতে পারো, ঠিক আছে? এবং তোমাদের ভিডিওটা যদি একটুকুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিও এপিসোডে।